আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনো থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। যারা ইন্টেলের প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, কোনোভাবে এএমডিতে সুইচ করবেন না, ইন্টেলকেই পছন্দ, ইন্টেলকে ভালোবাসে, তাদের জন্য একটা ভালো সুখবর দিয়ে আজকের অফারটা নিয়ে আসছি। বন্ধুরা, কোর i3 12 জেনারেশনের প্রসেসরের দামটা অনেকটাই কমেছে। গত 2-3 সপ্তাহের তুলনায় 12,000 বা 12,500 টাকা এরকম দাম ছিল, বাট এই প্রসেসরের দামটা অলমোস্ট 11,000 টাকার আশেপাশে চলে আসছে। সো এটা খুবই ভালো খবর আপনাদের জন্য, একটা সন্তোষজনক নিউজ। আর প্রোডাক্টের দাম করলে আমাদের যেমন ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে, আপনারা প্রচুর পিসি নিতে আসবেন বাজারে। আর এই সুখবরটা দিয়ে আজকে ভিডিওটা শুরু হচ্ছে কোর i3 12 জেনারেশনের প্রসেসর দিয়ে। আর টোটাল এই বাজেটটা হয়েছে 38,500 টাকা। যে সকল বন্ধুরা ফ্রিল্যান্সিংকে বেশি প্রেফারেন্স দিচ্ছেন, ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করবেন, মনে প্রাণে ধ্যানে এবং চিন্তা করে আছেন যে একটা ভালো পিসি কিনে আপনার ফ্রিল্যান্সিং শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি টুকটাক গেমিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, সবার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। তো বন্ধুরা, 38,500 টাকার মধ্যে এই পিসিতে অন্যান্য কী কোম্পানি রেখেছে আপনাদের সবার পছন্দের, সবাই চুনোটা দেখে আসে। বন্ধুরা, কোর i3 12 জেনারেশনের 12100 এই মডেলের প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা এই প্রসেসরে 4 কোর এবং 8 থ্রেড পেয়ে যাবেন, 12 MB ক্যাশ মেমোরি এবং ইন্টেল USD 730 গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। যেহেতু একটু আগে বলেছি যে এই প্রসেসরের দামটা 11,000 টাকার আশেপাশে চলে আসছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কোর i3 10 জেনারেশনের প্রসেসরের দামটা 11,500, 12,000 বা 13,000 টাকার কাছাকাছি চলে গিয়েছিল। এখনও কোর i3 10 জেনারেশনের দামটা অনেকটাই বেশি আছে। সো আমি রিকোয়েস্ট করবো, কোর i3 10 জেনারেশন না নিয়ে বিকল্প হিসেবে আপনারা 12 জেনারেশনে কোর i3 দিয়ে পিসি বিল্ড করেন, পারফরমেন্সও ভালো পাবেন এবং দামটাও অনেকটাই কম খরচ হবে, আপনার পকেটের টাকা অনেক বেঁচে যাবে। আর পছন্দের মধ্যে কোর i3 12 জেনারেশনের এই প্রসেসর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি। আপনারা হয়তো অনেকে ভিডিওর স্ক্রিনে এই মাদারবোর্ডটা দেখে আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে এই মাদারবোর্ডটা দিয়ে বারবার কেন অফার নিয়ে আসছেন। বন্ধুরা, একটা মাদারবোর্ডে যখন অনেকগুলো ফ্যাসিলিটিস থাকে এবং অফিসিয়াল হয়, এই মাদারবোর্ডটা দিয়ে আপনাদেরকে পিসি দিলে আমার যেমন ভালো লাগা কাজ করবে, আপনাদেরও পারফরমেন্সটা অনেক বেটার পাবেন। আর সবসময় ভালো প্রোডাক্ট নেবেন, ওয়ারেন্টি যেগুলো বেশি থাকবে, ভালো প্রোডাক্ট, দাম কম, এই প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবেন। আর পছন্দ মতো কালারফুলের ব্যাটেল এক্স এই সিরিজের 610 ME ওয়াইফাই, এই মডেলের ইনবিল ওয়াইফাই সহ একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। বন্ধুরা, কালারফুল চাইনিজ একটা অরিজিন ব্র্যান্ড, বাট ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, সারা পৃথিবীতে কালারফুলের এই প্রোডাক্টগুলো ইউজ হয়। মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড, র্যাম, SSD সব ধরনের প্রোডাক্ট কালারফুলে আছে। সো আপনারা নিশ্চিন্তে কালারফুলের মাদারবোর্ডটা পিসিবিল ইনক্লুড করতে পারেন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে এবং 10 থেকে 10,500 টাকার মধ্যে আপনারা ইনবিল ওয়াইফাই সহ একটা 610 চিপসেটের মাদারবোর্ড পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা দেখা যাবে গিগাবাইট বা আসুসের মাদারবোর্ডের দামটা 11,000, 11,500, 12,000 টাকার কাছাকাছি হয়ে যাবে। বাট আপনারা ওই মাদারবোর্ডগুলোতে ওয়াইফাই পাবেন না, যেহেতু ওয়াইফাই সুবিধা আছে এবং 610 চিপসেটের অফিসিয়াল একটা মাদারবোর্ড। সো নিশ্চিন্তে আপনারা কালারফুলের 610 এই মাদারবোর্ডটা দিয়ে পিসিবিল করতে পারেন, 3 বছর ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। বন্ধুরা, খুব দারুণ একটা র্যাম দিয়েছে অনেক দিন পরে। আরেকটা ভালো খবর হচ্ছে যে এই র্যামের যারা ডিস্ট্রিবিউটর স্মার্ট টেকনোলজি, এই র্যামের সাপ্লাইটা আবার অ্যাভেলেবেল হয়েছে এবং বাজারে কিছু সংখ্যক র্যাম যেহেতু আসছে, আবারও আপনাদের সামনে পিওনিয়ার র্যাম দিয়ে অফারটা নিয়ে আসছি। এবং রেগুলারলি পিওনিয়ার প্রোডাক্ট দিয়ে আপনারা পিসি বিল করতে হবেন, পিওনিয়ার র্যাম দিয়ে আপনারা পিসি নিতে হবেন এবং দামটাও নাগালের মধ্যে আছে। পিওনিয়ার অ্যাক্সেলেটেড 8GB 32 মেগাহার্টজের এই গেমিং র্যামটা দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি, লাইফটাইম ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন এবং প্রাইসটাও ভালো রেখেছি এই পিসি বিল্ডে। পুরো পিসি বিল্ডে খুব দারুণ একটা NVMe নিয়ে আসছি, কিংস্টনের NV2 এই মডেলের 250GB একটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 3000 রিড স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন। অফিসিয়াল একটা NVMe হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং 2500 টাকার আশেপাশে আপনারা NVMe-টা পেয়ে যাবেন। যদিও বাজারে HP, টিম বা অন্যান্য NVMe-গুলোর দাম 2700, 2800, 3000 টাকা হয়ে গিয়েছে। বাট সবচেয়ে ভালো খবর হচ্ছে যে NVMe দামটা আমরা আজকে অফারে বাড়াইনি, আগের প্রাইসই রেখেছি। কিংস্টনের NV2 250GB PCIe 4.0 জেনারেশন 4-এর একটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি এবং অফিসিয়াল একটা NVMe হবে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি আমি। আসলে পুরো অফারটা যারা ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং বন্ধুরা যারা ফ্রিল্যান্সিং নিয়ে ক্যারিয়ার স্টার্ট করবেন, তাদের কথা চিন্তা করে অফারটা নিয়ে আসছি। এই জন্য আমি RGB কোনো কম্পিউটার কেস এই অফারে রাখিনি, বাজেটটা বাড়াতে চাইনি। নন RGB একটা কম্পিউটার কেস রেখেছি, বাট সুন্দর কিউট একটা কম্পিউটার কেস হবে ভেলোডোবের BT-B200CW এই মডেলের মাইক্রোরেসের কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, যারা হোয়াইট কম্পিউটার কেস চান, স্লিম একটা কম্পিউটার কেস চান, তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে এবং 2 বছর ওয়ারেন্টি এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। খুব দারুণ একটা মনিটর দিয়েছি ভেলোডোবের VA প্যানেলের
22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে এসেছি। 75 হার্জ একটা মনিটর হবে, যদিও বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল নাই, আগের তুলনায় দাম কিছুটা হলো বেড়েছে, তো মন খারাপ করবেন না। তারপরে চেষ্টা করেছি ভালো প্রাইসিং করে এই ভেলোটপের ভিএ প্যানেলে 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটা এই অফারে রাখতে। অফিসিয়াল মনিটর হবে, সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা অফিসিয়াল কিবোর্ড দিয়েছি, লজিটেকের K120 এই মডেলের অফিসিয়াল একটা কিবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা চাইলে 8GB কিবোর্ড নিতে হবেন, যারা প্রচুর কাজ করবেন তাদের জন্য একটা হেল্পফুল কিবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। সুন্দর একটা রেপো ব্র্যান্ডের USB অপটিক্যাল মাউস রেখেছি, এই মাউসটাতে আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটাও একটা অফিসিয়াল মাউস হবে এবং বাজারের মধ্যে আপনারা এই মাউসটা পেয়ে যাবেন। বন্ধুরা, যাদের বাজেট 38,500 টাকা, Core i3 12 জেনারেশন 12100 এই মডেলের প্রসেসরটা দিয়ে একটা সুন্দর পিসি বিল করতে চাচ্ছেন, আশা করি 38,500 টাকা সবার বাজেটে হয়ে যাবে, প্রাইসটা অ্যাফোর্ড করতে হবে। আর বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি ইনফরমেশনগুলো ভালো লাগে, প্রোডাক্টগুলো ভালো লাগে, নিশ্চিন্তে আমার কাছে চলে আসবেন পিসি নেওয়ার জন্য। আর আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4, সুভাষ সার্কেট, ICT ভবন, নিউফোর্ট, ঢাকা। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ দিন বাদ দিয়ে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার যে কোনো ধরনের পছন্দের ডিভাইস নিতে চলে আসবেন। আর আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ডিভাইস নিতে হবে। ভিডিওর স্ক্রিনে সব ধরনের ঠিকানা নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর ভিডিওর নিচে ডিটেলস প্রাইস দেওয়া থাকবে। কেউ ভিডিওর কোনো কথা বুঝতে অসুবিধা হলে ডিটেলস দেখে নেবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।